কি ভাবছেন এটা কোনো মোবাইল বা সাইড ব্যাগের দোকান? না, এটা বাংলাদেশের মানুষের আমানত রক্ষাকারী, আস্থা ও ভরসার জায়গা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফ্রি হেল্প ডেস্ক, যেখানে হাজার হাজার মানুষ নিশ্চিন্তে তাদের মোবাইল, সাইড ব্যাগ আরও অন্য সম্পদ জমা দিয়েছে, কারণ তারা জানে এই সংগঠন কারোর কোনো কিছু মেরে খায় না। পাশেই দেখুন আর একটা ছাত্র সংগঠন, ছাত্র দলের কাছে তারাও শিবিরকে কপি করে ফ্রি হেল্প ডেস্ক খুলেছে, তাদের কাছে মানুষ যায় না। এটাই ছাত্রদল আর ছাত্র শিবিরের মধ্যে পার্থক্য। আলহামদুলিল্লাহ।